হ্যালো ভিউয়ার্স, বিডিভি 21 পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি মূলত হবে স্যামসাং টপ লোডিং ওয়াশিং মেশিনের সুবিধা এবং এর কিছু কি ফিচার নিয়ে আলোচনা করব। আসলে এর মূল যে ফিচারগুলো সেগুলো আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর আজকে যে টপ লোডিং ওয়াশিং মেশিনটি আমি কথা বলবো, স্যামসাংয়ের প্রতিটা টপ লোডিং ওয়াশিং মেশিনের প্রাইস সেম, জাস্ট হালকা পাতলা কিছু পার্থক্য রয়েছে। তো আমি আজকে আসলে একটি ওয়াশিং মেশিন দিয়ে বোঝাচ্ছি এবং যেটি হচ্ছে স্যামসাংয়ের 13 কেজি মডেলের একটি ওয়াশিং মেশিন। এটি নিয়ে আমি বেসিক্যালি আজকে ভিডিওটি তৈরি করছি। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমার সাথে থাকবেন, ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে স্যামসাং টপ লোডিং ওয়াশিং মেশিনের সুবিধা এবং ফিচারগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার লেভেল রয়েছে। এখানে আপনি পানির লেভেল সেটা আপনারা করতে পারবেন, নির্ধারণ করতে পারবেন। তাছাড়া হচ্ছে ওয়াশের কাজটা হচ্ছে ডিটারজেন্ট মিশ্রিত পানির সাহায্যে ওয়াশ করে। আর রিন্স হচ্ছে এখানে রয়েছে, রিন্সের সুবিধা হচ্ছে কাপড়ে ময়লা ডিটারজেন্টের পানিগুলো বের করে দিয়ে পরিষ্কার পানি দিয়ে কাপড়টি পরিষ্কার করে। এছাড়াও রয়েছে পাওয়ার স্পিনের সুবিধা হচ্ছে পানি ড্রেন করে দিয়ে জোরে স্পিনের মাধ্যমে কাপড়ে পানিটা ঝাড়িয়ে দেয়। এটা হচ্ছে পাওয়ার স্পিনের কাজ। এরপরে রয়েছে হলো অ্যাক্টিভ ওয়াশ। আর অ্যাক্টিভ ওয়াশের সুবিধা হচ্ছে যে বিল্ট ইন সিঙ্ক রয়েছে অ্যাক্টিভ ওয়াশের মধ্যে। এছাড়াও রয়েছে আপনার ওয়াটার জেট অপশন, ভেজানো কাপড় সহজে ওয়াশিং মেশিন দিয়ে দেওয়া যায়। আর এর সুবিধাগুলো আমি আপনাদের সাথে আলোচনা করি। প্রথমে যে এটা সুবিধা হচ্ছে কাপড়ে মানে আলাদা করে কাপড় পরিষ্কার করার জন্য, বিশেষ করে ডিপ দাগগুলো পরিষ্কার করার জন্য আপনার আলাদা কোনো পাত্রের প্রয়োজন পড়বে না। আপনি এখানে আপনার বিশেষ করে হচ্ছে হলো জামার কলার, কাপ বা স্ক্র্যাপ ওয়াশিং মেশিনের উপরে আপনি ওয়াশ করতে পারবেন। এছাড়া রয়েছে ওয়াটার জেট থাকায় আপনার বারবার পানি ছেড়ানোর কষ্ট নেই। আর ওয়াটার জেটটা হচ্ছে এখানে ওয়াটার জেট থাকার কারণে পানি ছেড়ানোর কষ্ট নেই। এবং এখানে রয়েছে ওয়াটার জেটের সুইচটা, এখানে আপনি প্রেস করলে পরে আপনার পানিটা ইজিলি কিন্তু ওয়াশ করবে, এখানে বেরোবে এবং আপনি শার্টের কলার, কাপ এগুলো আপনি পরিষ্কার করতে পারবেন। এরপরে আসি, এখানে রয়েছে ম্যাজিক ডিসপেন্সার। আর ম্যাজিক ডিসপেন্সারে কী কী রয়েছে আমরা দেখে নিই। ম্যাজিক ডিসপেন্সারে রয়েছে এখানে আপনি ডিটারজেন্ট দিতে পারবেন, পাশাপাশি সফটনারটাও ইউজ করতে পারছেন, দুটোই আপনি ইউজ করতে পারবেন। এবার আসি ভিতরে হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম দেওয়া আছে। ডায়মন্ড শেপ ড্রামটা হচ্ছে 25% ছোট ছিদ্র, যার কারণে কাপড়টা কিন্তু আপনার ঝট পাকতে দেয়, কাপড়টা নষ্ট হয় না এবং হলো কাপড়টা নিখুঁতভাবে পরিষ্কার করে এবং বছরের পর বছর কিন্তু কাপড়টা পরিষ্কার থাকে। এবার আসি হচ্ছে এখানে রয়েছে উবল টেকনোলজি। স্যামসাংয়ের ওয়াশিং মেশিন উবল টেকনোলজিটা ইউজ করা হচ্ছে, যেটা 360 ডিগ্রি পর্যন্ত মুভ করতে পারে। এবং এটার সুবিধাটা হচ্ছে যে হলো কাপড় জট পাকতে দেয় না এবং কাপড় সব দিক থেকে পরিষ্কার করে থাকে। এছাড়া হলো কাপড় ছিটতে দেয় না। মানে এই টপ লোডিং ওয়াশিং মেশিনে এই উবল টেকনোলজিটাই ব্যবহার করা হচ্ছে। এবার আসি হলো ম্যাজিক ফিল্টারে। আর ম্যাজিক ফিল্টারের সুবিধাটা হচ্ছে কাপড়ে যে সুতো থাকে বা হচ্ছে অনেক সময় যে বালিগুলো থাকে, তো এগুলো কিন্তু এই ম্যাজিক ফিল্টারে আপনার এসে জমা করে, যার কারণে কাপড়ের সাথে একটার সাথে একটা সুতো কিন্তু লেগে থাকে না এই ম্যাজিক ফিল্টারে সব জমা হয়ে থাকার কারণে। আসি আরেকটা ইন্টারেস্টিং ফিচার নিয়ে, কারণ আপনারা যখন কাপড় ওয়াশ করার পরে দেখবেন যে ওয়াশিং মেশিনে কিন্তু ডিটারজেন্টটা লেগে থাকে বা ময়লাটা লেগে থাকে। তো এটা পরিষ্কার করার জন্য কিন্তু অন্যান্য ওয়াশিং মেশিনে এই অপশনটা থাকে না, যার কারণে কিন্তু এটা পরিষ্কার করার জন্য আলাদা করে আপনাকে পানি দিয়ে পরিষ্কার করতে হয়। তো কিন্তু স্যামসাংয়ে আপনি কিন্তু এটা পরিষ্কার করার জন্য আলাদা একটা অপশন রয়েছে। তো আমি আলাদা অপশনটা আপনাদেরকে দেখাই। আলাদা অপশনটি হলো ইকোটাপ ক্লিন। ইকোটাপ ক্লিনের সুবিধাটা হচ্ছে যে হলো এখানে কাপড় কাচার পরে ড্রামের পিছনে বা গায়ে লেগে থাকে কিছু ময়লা বা পরিষ্কার করার একটা বিশেষ ব্যবস্থা। আর এটা শুধুমাত্র পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে, যার কারণে আপনার এটা কিন্তু পরিবেশ বান্ধব। এবং ইকোটাপ ক্লিন বাটনে আপনি যদি 3 সেকেন্ড প্রেস করে রাখেন তাহলে কিন্তু এই রিমোটটা অ্যাক্টিভ হয়ে যায়। এবং এটা সুবিধা হচ্ছে ড্রাম বা টাব অটোমেটিকভাবে পরিষ্কার করে থাকে এবং মরিচা পড়ার বা ক্ষয় হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং ড্রামের বেস্ট পারফরমেন্সটা আপনারা পাবেন এবং বছরের পর বছর এভাবে চলতে থাকবে। এছাড়াও এটার যে সুবিধাগুলো বলছে, পাওয়ার রয়েছে, এখানে স্টার্ট করতে পারবেন, ফাজি, আপনি কী টাইপের কাপড় ওয়াশ করবেন সেজন্য ফাজি দেওয়া আছে, ব্ল্যাঙ্কেট, সোক, কুইক ওয়াশ, তারপরে হচ্ছে জিন্স, তারপরে হচ্ছে অ্যাকোয়া প্রিজার্ভ, সুপার ক্লিন, ডেলিকেটস, এই টাইপের ফিচারগুলো আপনারা এই টপ লোডিং ওয়াশিং মেশিনতে পাবেন। তো ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আমি স্যামসাংয়ের সবগুলো টপ লোডিং ওয়াশিং মেশিনের মডেল সেম, যার কারণে এবং ফিচারগুলো কম বেশি একই, যার কারণে আমি একটি মডেলের ওয়াশিং মেশিন দিয়ে দিলাম। আর ডিসক্রিপশন বক্সে প্রতিটা মডেলের প্রাইস এবং মডেলটা আমি দিয়ে দিব আপনার এই ওয়াশিং মেশিনের। তো ধন্যবাদ।